এভরি ডে মাদার বার্ড ব্রিংস ফুড ফর দি বেবি বার্ডস। প্রত্যেক দিন মা পাখি বাচ্চা পাখিদের জন্য খাবার নিয়ে আসে। দে আর ভেরি হাংরি, তারা খুবই ক্ষুধার্ত। দে ইট অ্যান্ড ইট অ্যান্ড ইট, তারা খায় এবং খেয়ে যায়। অ্যান্ড দে গ্রো, তারা বেড়েই চলে এবং বেড়েই চলে। নাও দে আর ফ্ল্যাপিং দেয়ার উইংস, এখন তারা তাদের ডানা ঝাপটায়। বাট দে ক্যান নট ফ্লাই, কিন্তু তারা উঠতে পারে না। ফ্ল্যাপ ফ্ল্যাপ ফ্ল্যাপ, ডানা ঝাপটে যাও ঝাপটে যাও ঝাপটে যাও। ও ডিয়ার, ওয়ান বেবি বার্ড ইজ ফলিং আউট অফ দি নেস্ট। বলছে, হায় হায়, একটা বাচ্চা পাখি তো বাসা থেকে পড়ে যাচ্ছে। ইট ফলস ডাউন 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 টু দি গ্রাউন্ড, এটি নিচে মেঝেতে পড়ে যাচ্ছে। চিপ চিপ, হেল্প মাম্মি হেল্প, ইট ক্রাইজ, এটি চিৎকার করে বলল, চিপ চিপ, মা আমাকে সাহায্য করো। এ লিটল বয় ইজ ওয়াকিং আন্ডার দ্য ট্রি, একটি ছোট্ট বাচ্চা গাছের নিচ দিয়ে হেঁটে যাচ্ছিল। হি সিজ দ্য বেবি বার্ড অন দ্য গ্রিন গ্রাস, সে ওই ছোট্ট বাচ্চা পাখিটিকে ঘাসের ওপর দেখতে পেল। হি পিক্স আপ দ্য বার্ড, সে পাখিটিকে তুলে নিল।